দাবানলে ভস্মীভূত যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জ। এখন পর্যন্ত 53 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজ আরও 1000 মানুষ। ফায়ার ব্রিগেড, স্বেচ্ছাসেবী স্থানীয়দের পাশাপাশি উদ্ধার কাজে নেমেছে ন্যাশনাল গার্ডও। রাজ্যের গভর্নরের আশঙ্কা, সময়ের সাথে বাড়বে প্রাণহানি। সহায়তার জন্য তহবিল বরাদ্দে এই দাবানলকে বড় ধরনের দুর্যোগ পরিস্থিতি ঘোষণা করলেন প্রেসিডেন্ট জো বাইডেন। অনিন্দ্য সুন্দর হাওয়াই দ্বীপপুঞ্জ পরিণত হয়েছে জ্বলন্ত অঙ্গারে। যতদূর দৃষ্টি যায় দাবানলে পড়ে ছাই জনবসতি, ফসলের মাঠ আর পর্যটন এলাকা। সবচেয়ে ক্ষতিগ্রস্ত মাউই দ্বীপ। 11,000 বাসিন্দা এখনো বিদ্যুৎহীন, নেই ফোনের সংযোগও। সেখানকার রিসোর্ট সিটি হিসেবে পরিচিত লাহাইনা দাবানলের আগুনে ভস্মীভূত। পুড়ে গেছে 80% এলাকা, পুরোপুরি ধ্বংস 1700-র বেশি ঘরবাড়ি ও স্থাপনা। এ পরিস্থিতিতে প্রাণহানি বাড়বে এমনটাই আশঙ্কা প্রশাসনের। নিঃসন্দেহে এটি হৃদয় বিদারক। এমন প্রাকৃতিক দুর্যোগ আর কখনো দেখেনি হাওয়াই। পুরোপুরি ধ্বংস হয়ে গেছে ঐতিহাসিক শহর লাহাইনা। মনে হচ্ছে শহরটার উপর শক্তিশালী বোমা ফেলা হয়েছে। প্রায় সব ঘরবাড়ি নতুন করে তৈরি করতে হবে। সবশেষ 1960 সালে প্রলয়ঙ্কারী সুনামি দেখেছিল হাওয়াই, যাতে প্রাণ গেছে 61 জনের। এবার বহু মানুষ এখনো নিখোঁজ, বাড়বে প্রাণহানিও। অবশ্য চেষ্টায় ত্রুটি রাখছে না প্রশাসন। ফায়ার ব্রিগেড, স্থানীয় স্বেচ্ছাসেবীদের পাশাপাশি মাঠে নেমেছে ন্যাশনাল গার্ড। আটকা পড়াদের উদ্ধারে ব্যবহৃত হচ্ছে 13টি হেলিকপ্টার। তবুও খোলা আকাশের নিচে রাত কাটিয়েছেন কয়েক হাজার মানুষ। জ্বলন্ত আগুনের মাঝে বাড়ি গাড়ি ফেলে দৌড়ে বের হই। সাথে ছিল স্ত্রী আর 5 সন্তান। একটা নৌকায় চড়ে বসি। চোখের সামনেই আগুন সবকিছু গ্রাস করে নেয়। নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। পরে স্থানীয়দের সহযোগিতায় আমরা উদ্ধার পাই। এ পরিস্থিতিতে রাষ্ট্রীয় সহায়তা নিশ্চিতে বড় ধরনের দুর্যোগ পরিস্থিতি হিসেবে দাবানলকে আখ্যায়িত করলেন প্রেসিডেন্ট। বিধ্বংসী দাবানল অর্ধশতাধিক মানুষের প্রাণ কেড়ে নিয়েছে হাওয়াইতে। সেখানে বড় ধরনের দুর্যোগ পরিস্থিতি ঘোষণা করা হলো। তাতে জরুরি ভিত্তিতে যাদের সহযোগিতা প্রয়োজন তাদের জন্য ছাড় করানো যাবে তহবিল। তাছাড়া যেসব নির্ভীক ফায়ার ব্রিগেড কর্মী এবং স্বেচ্ছাসেবী কাজ করছেন তাদেরকেও দেয়া হবে সার্বিক সহযোগিতা। মঙ্গলবার মার্কিন দ্বীপটিতে হয় দাবানলের সূত্রপাত। প্রশান্ত মহাসাগরীয় হারিকেন ডোরার কারণে দ্রুত ছড়াচ্ছে আগুন। এখনো বেশ কিছু জায়গায় সক্রিয় দাবানল। মৌলি ইসলাম, যমুনা নিউজ।